الحمد لله رب العالمين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وصحبه وأهل بيته أجمعين أما بعد فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الله اشترى من المؤمنين أنفسهم وأموالهم بأن لهم الجنة وقال تعالى في شأن حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا بسم الله الرحمن الرحيم إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد أسر بي آتشي لگينا सरवरे आछे लगे उसर बियात छे लगे ना सरवरे आछे लगे हम फकीरों को मदीना की गलिया छे लगे अल्लाहुम्मा صلی علی مولانا محمد وعلی آل سیدنا محمد عرش حق ہے مسند رفعت رسول اللہ کی دیکھنی ہے حشر میں عزت رسول اللہ کی اللہم صل ماشاءاللہ مرحبا سیدنا مولانا محمد علی سیدنا مولانا محمد امر امت گناہ گر گو نبی جی اپنا چلم نا اکارو نے رجحا شورے اپنی مو دیر بھولن نا اللہم صل علی سیدنا مولانا محمد وعلی آل سیدنا مولانا محمد لا الہ الا اللہ لا الہ الا
इल्लल्लाह मोहब्बत ला इलाहा इल्लल्लाह ला इलाहा इल्लल्लाह ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह मोहब्बत बरी सल्लल्लाहु अलैहि वसल्लम महान रब्बुल आलमीन आमादेर के सुंदर परिवेशे अल्लाह ताआलार घरे जादेर के उपस्थित हवार तौफिक दान करेछेन एवं जारा आसते पारेन नाई सकलेर ओपर सालाम जानाच्छि अस्सलामु आलाइकुम वा रहमतुल्लाहि वा बरकातुहु। मुआज्जज मुहतरम सम्मानित उपस्थिति सर्वप्रथम रब्बुल आलमीनेर आलिशान दरबारे जानाई लक्ष कोटी दुरूद लक्ष कोटी शुक्रिया जे महान रब्बुल आलमीन आमाके आपनाके सृष्टि करेछेन एवं सृष्टिर मध्ये सर्वश्रेष्ठ बान्दा करे आल्लाह ताआला पाठिएछेन सेई रब्बे कायनातेर दरबारे जानाई लक्ष कोटी शुक्रिया सुजूद सकले शुक्रिया आदाय करी बोली अल्हम्दुलिल्लाह। साथे साथे सरवारे कायनात शफातेर कंडारी मुहम्मदुर रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम नूरुन नबी हयातुन नबी जिंदा नबी शफातेर कंडारी नबी बेथार व्यथित बेथार व्यथी नबी दो जहानेर बादशाह उम्मतेर दरदी नबी सल्लल्लाहु अलैहि वसल्लम नूरानी कदम्बारके जानाई लक्ष कोटी दुरुद सालाम सकले मोहब्बते पड़िया सलात ओ सलाम अलैके या रसूलल्लाह अस्सलात ओ सलाम अलैके या हबीबल्लाह। अल्लाह ताआलार दरबारे आबार शुक्रिया आदाय करी महान रसूल इरशाद करेछेन ए आमार उम्मत तुम्हारे जन्नो जुमुआर दिन होच्छे ईदेर दिन बोलें सुभानअल्लाह एवं जुमुआर दिन गरीबेर जन्नो हजेर दिन किसेर दिन हजेर दिन आर जरा जुमुआर नमाजेर जन्नो अल्लाहर दिन के भालोबेसे नबीर सुन्नत के भालोबेसे जे उम्मत सर्वप्रथम अल्लाहर घरे पा रखलो अल्लाह ताआला तार उपर खुशी हुए একটি ওট কুরবানির সমপরিমাণ সওয়াব তাকে দান করবেন বলেন আল্লাহু আকবার। ওট কুরবানির সওয়াব এবং যে দ্বিতীয় প্রবেশ করলো তাকে আল্লাহ তাআলা একটি গরু কুরবানির সমান সওয়াব দান করবেন বলেন সুবহানাল্লাহ। তাহলে যে এই সওয়াবের অধিকারী হলো সে খুশি না বেজার? আমার দেখা মতো আজ নামাজের জন্য এসেছেন আমাদের এই নিয়মিত মুসল্লি সবাই বলেন মারহাবা। এত বড় সওয়াব, আমরা তো এই সমাজে হয়তো কেউ ওট কুরবানি করেন নাই। যাই হোক, তাহলে রব্বুল আলামিনের পেয়ারা রসুল চাচ্ছেন যে আমার উম্মতেরা প্রত্যেকেই তার সামর্থ্য অনুযায়ী হয়তো ওট কেনার তৌফিক নাও হতে পারে, সেজন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে এই বড় নিয়ামত উপহার দিয়েছেন যে আমার বান্দা তোমার মনে অনেক আকাঙ্ক্ষা ছিল যদি একটা ওট কুরবানি করতে পারতাম, এই সওয়াবগুলো যদি নিতে পারতাম, রব্বুল আলামিনের পেয়ারা রসুল আমাদেরকে এই নিয়ামত সংগ্রহ করার সুযোগ করে দিয়েছেন বলেন মারহাবা। তাহলে এই ওট কুরবানির সওয়াব আমরা চাই কি চাই না? তাহলে পরে আসলে পাওয়া যাবে না আগে? কথা বলেন অনেক কঠিন, আগে আসবেন ওট কুরবানির সওয়াব। নবীজির কথার মধ্যে কোনো ভুল আছে? এই কথার মধ্যে সন্দেহ করলে কি ঈমান থাকবে? আল্লাহ পাকের প্যারা রসুল বলেছেন আমার উম্মত তোমরা যদি মসজিদে আগে যাও জুমুয়া পড়তে তাহলে আল্লাহ তাআলা ওট কুরবানির সমান সওয়াব দিবেন। ধাপে ধাপে সাইয়েদুল মুরসালিন বলেছেন দ্বিতীয় আসলে গরু কুরবানির সমান সওয়াব, তৃতীয় আসলে একটি দুম্বা কুরবানির সমান সওয়াব দান করেন বলেন মারহাবা। এই তিনজন আজ তিন নম্বরে রয়েছে বলেন মারহাবা। আমরা সকলেই চাই এগুলো অর্জন করতে, আল্লাহ তাআলা কবুল করুক সকলে বলে আমিন। রাসূল পাক বলেছেন জুমার দিন কত ফজিলত বান্দা, এই জুমার দিন তোমাদের জন্য ঈদের দিন, আবার জুমার দিন তোমাদের জন্য হজের দিন বলেন মারহাবা।
তাহলে হজ করতে দেখা যায় অনেকে ষাট গাউদায় হজ করতে আসে, আসলে কি উচিত? কথা বলেন বাবা হজের দিন একটু আলিশানভাবে উত্তম পোশাক পরিধান করে একটু মহব্বত করে নামান না আলমারি থেকে সুন্দর পাঞ্জাবিটা যেটা শ্বশুর বাড়িতে গিয়েছেন, এই পাঞ্জাবি একটু বেশভূষা সুন্দর করে। আল্লাহ পাকের প্যারা রসুল বলেছেন হজের দিন হজ করতে আমরা কতই না বেকুল, রব্বুল আলামিনের খাস ঘর বাইতুল্লাহ শরীফ তো আপ করতে কার মনে চায় না, সবার মনে চায় তো। আল্লাহ তাআলা কবুল করুক সকলে বলে আমিন। আমার নবী তো জানেন আখরি জামানার নবীর উম্মতেরা যখন কিয়ামত নিকটে আসবে আমার এই গরিব উম্মতেরা আমার রওজা জিয়ারত করতে চাইবে, রব্বুল আলামিনের খাস বাইতুল্লাহ তওয়াফ করতে চাইবে, কিন্তু তাদের তৌফিক হবে না। মাওলা তুমি এমন কিছু দাও না যেই কাজ করলে তোমার হজ হয়ে যাবে। বলেন মারহাবা। একটু ফাঁকা ফাঁকা হয়ে বসি আমরা, এরপর যখন মানুষ বেশি হবে আমরা নির্দেশনা দেবো ইনশাল্লাহ, একটু ফাঁকা ফাঁকা হয়ে বসি। তাহলে আল্লাহ পাকের প্যারা রসুল ইরশাদ করেছেন যে মাওলা তুমি এমন কিছু উপহার দেও না আমার এই উম্মতেরে। মাওলা আমার আগের নবীদের উম্মতেরা তো অনেক অনেক লম্বা হায়াত পেয়েছে, 100 বছর, 200 বছর, 300 বছর, 500 বছর, 900 বছর, বলেন মারহাবা। কিন্তু আমার উম্মতেরা তো 100 বছর, সর্বোচ্চ 150 বছর, 60-70, এর মধ্যে আবার কত মহামারী আছে কি নাই? এই মহামারীর মধ্যে আবার অনেকেই অল্প বয়সে চলে যায়। মাওলা তুমি আমাকে এমন কিছু সংবাদ দাও যেগুলো আমার উম্মতকে দিয়ে যাব, তারা ওই হজের সওয়াব পাবে, বলেন মারহাবা। আল্লাহ তাআলার নবী বলেন আমার উম্মতেরা তোমরা যারা হজ করতে যেতে পারো না, যেমন অনেকেই রয়েছে অর্থ নাই কিন্তু ইচ্ছা আছে, আছে কি নাই? কিন্তু নবী বলেন যারা জুমার দিনকে ভালোবেসে আল্লাহ তাআলার খুশির জন্য আমি নবীর ভালোবাসার জন্য জুমার দিনে আতর সুবাস লাগিয়ে সুন্দর পোশাক পরিধান করে পবিত্রতা অর্জন করে আল্লাহর ঘরের দিকে এক পা দুপা করে দেয়, আমার আল্লাহ তাআলা ফেরেশতাদের দিয়ে তাদের স্বাগতম জানায়, বলেন মারহাবা। আল্লাহ তাআলা মসজিদের দরজার সামনে ফেরেশতা রেখে দিয়েছেন স্বাগতম সংবর্ধনা জানানোর জন্য। আর নবী বলেছেন যারা হজ করতে যেতে পারো না মক্কা মুয়াজ্জামায় আমার রওজা জিয়ারত করতে যেতে পারো না, তুমি হজ করার জন্য সওয়াব চাও, তাহলে আমি রব্বুল আলামিনের প্যারা রসুল সুসংবাদ দিচ্ছি, এ আমার বান্দারা একটু সওয়াব কম হবে না, তুমি যদি মহাব্বত করে জুমার নামাজের জন্য আল্লাহর ঘরে এসে হাজিরা দাও, বলেন মারহাবা। আর জোরে আল্লাহু আকবার, সত্য না মিথ্যা? তাহলে এই সওয়াবের দরকার আছে কি নাই? এই যেহেতু হজ তাহলে হজটা একটু উত্তমভাবে করার দরকার আছে না, আছে কি নাই? একটু ভালো পোশাক পরার দরকার আছে কি নাই? আমরা ইনশাআল্লাহ উত্তম পোশাক পরিধান করে আল্লাহর ঘরে আসবো, ঠিক না? বা ঠিক শুধু তাই নয় বাবা, আল্লাহ তাআলার নবী বলেছেন এই যে আল্লাহর ঘর এটা হচ্ছে জান্নাতের বাগান, দুনিয়ার কোনো জায়গা এমন নাই যেই জায়গা মসজিদ থেকে উত্তম, বলেন মারহাবা। কোথায় আছি? জান্নাতে, বলেন আলহামদুলিল্লাহ। সকলের সৌভাগ্য হয় না টাইম মতো জান্নাতে আসার, ঠিক না বা ঠিক? সেজন্য এই বৃষ্টি অনেকে আবার নিয়ত করে ফেলছে হয়তো বৃষ্টি যাওয়া যাবে না, আল্লাহ তাআলা সকলকে আসার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। আজ খুতবার মধ্যে বিষয় হচ্ছে জান্নাত, এর পরিচয়, কিসের পরিচয়? জান্নাতের পরিচয়, একটু বলেন না কথা বলেন, জান্নাতের পরিচয়। আচ্ছা, একটা জিনিস সম্পর্কে না জানলে এটার মধ্যে যাওয়ার উৎসাহ জাগে? জাগে। আল্লাহ তাআলার নবী বলেন বান্দা নামাজ পড়ো জান্নাত দেবে আল্লাহ, বলেন মারহাবা। হজ করলে জান্নাত দেবে আল্লাহ, কুরবানি করলে জান্নাত দেবে আল্লাহ, দান সদকা করলে জান্নাত দেবে আল্লাহ, মাতা পিতার খেদমত করলে জান্নাত দেবে কে? তাহলে মাওলা সব কিছুর জন্য দিবেন কি? জান্নাত, বলেন সুবহানাল্লাহ। তাইলে এই যে জান্নাত, নবী আমাদের বলেছেন নামাজ পড়ো জান্নাত পাবে, রোজা রাখো জান্নাত পাবে, দান সদকা জান্নাত, হজ করো জান্নাত, পিতামাতার খেদমতে জান্নাত, মানুষকে কষ্ট দিও না জান্নাত,
তাইলে সব কিছুর বিনিময়ে একটি আল্লাহ তাআলা বলে কুরবানি করলে জান্নাত পাবে, হজ করতে গেলে জান্নাত ছাড়া আর কিছুই নাই, বলেন সুবহানাল্লাহ। তাইলে এত কিছুর বিনিময়ে যে জান্নাত, ওই জান্নাতের পরিচয় জানার দরকার আছে কি নাই, কথা বলেন আছে কি নাই? মাওলা কি এত জান্নাত, জান্নাত কি রয়েছে যে তুমি নামাজ পড়লে জান্নাত দিবা, তোমার খুশি করলে তুমি জান্নাত দিবা? তাইলে জান্নাত তো ছোট ছোটখাটো কিছু নয়, ঠিক না বেটি? সব কিছুর বিনিময়ে দেখা যাচ্ছে কি জান্নাত, আলহামদুলিল্লাহ আমি আপনি রয়েছিও জান্নাতে, বলেন সুবহানাল্লাহ। খুশি না বেজার? বিশ্বাস হয় তো? দেখবেন যে দুনিয়ার সকল জায়গা থেকে আপনি যখন মসজিদে আসবেন একটি অন্যরকম তৃপ্তি পাওয়া যায়, যায় কি যায় না? এই জন্য আমার নবী বলেছেন বাইতুল্লাহ আল্লাহর ঘর, আর আল্লাহর ঘর হচ্ছে জান্নাতের বাগান, বলেন সুবহানাল্লাহ। একটু দূরে সরি বলে আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মাদ আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ। আমার নবী বলেন বান্দা নামাজ পড়ো, রোজা রাখো, ইবাদত করো, আল্লাহ জান্নাত দিবেন, বলেন সুবহানাল্লাহ। আমার নবীর সাহাবারা জানতে চাইলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, নবী গো সব কিছুর বিনিময়ে আল্লাহ তাআলা জান্নাত দিবেন, রাসূল গো আমরা জানতে চাই জান্নাত কিসের তৈরি? বলেন আল্লাহু আকবার, আর যখন আল্লাহু আকবার বলেন ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবীর মুখে যখন জান্নাতের বয়ান শোনেন, শুধু বিনিময় আছে জান্নাত জান্নাত। আল্লাহর রাসূলের সাহাবারা বলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, নবী গো জানতে চাই জান্নাত কিসের তৈরি? নামাজ পড়লে আল্লাহ জান্নাত দিবেন, মা বাবার খেদমতে জান্নাত, আপনি নবীর ইত্তেবা করলেও জান্নাত, নবী গো জানতে চাই জান্নাত কিসের তৈরি? বলেন আল্লাহু আকবার। আমার নবী জানেনি, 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 এই আকীদা সাহাবাদের আছে তো? রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জানতে চাইলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, নবী একটু জানা দেন জান্নাত কিসের তৈরি? আমার নবীও বলেন নাই এ আমার সাহাবারা কিভাবে আমি বলবো জান্নাত কিসের তৈরি, আমি তো দুনিয়ায়। বলেন আল্লাহু আকবার। আমার নবীর সাহাবাদের আকীদা রাসূলে পাক এমন নবী, এমন নবীর আমরা উম্মত, এমন নবীর সাহাবি যেই নবী দুনিয়ায় থেকে জান্নাতের খবর জানেন, বলেন আল্লাহু আকবার। সাহাবাদের আকীদা নবী আপনি জান্নাত কিসের তৈরি বলে দেন, আর আমার আল্লাহ তাআলার নবীর সাহাবারা এই আকীদা পোষণ করেছেন যে আল্লাহর নবীর কাছে এই উত্তর পাওয়া যাবে, বলেন সুবহানাল্লাহ। মূসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ তাআলার কাছে কত চাইল, মাওলা আমাকে দিদার দাও, দিদার দাও। আর আমাদের নবী এমন নবী জিসিকা কই সানি নেহি ও নবী আমারা হে, বলেন মারহাবা, যার কোনো দ্বিতীয় নাই এমন নবী আমাদের, খুশি না বেজার? কবি বলেছেন জিসিকা কই সানি নেহি ও নবী হামারা হে, মুস্তফা কি আজমত কা হদ হে কে হদ হে না কিনারা হে, বলেন মারহাবা। তুর পে কাহা রব নে লন্তরানি মূসা, লেকিন মেরে আকা কো রব নে আরশে পর বুলায়া হে, বলেন মারহাবা। আল্লাহর নবী মূসা যখন তুর পাহাড়ে গেলেন, আল্লাহ তাআলা বলেন মূসা তুর একটি পবিত্র পাহাড়, জুতা খুলে যাও, বলেন আল্লাহু আকবার, আমি দেখা দেব, তুমি বারবার চাও আমি আল্লাহ যেন দেখা দেই, আমি তোমাকে দেখা দেব, মূসা জুতা খুলে তুর পাহাড়ে ওঠো, আমি আল্লাহ তোমার দিদার দেব, বলেন আল্লাহু আকবার। তুর পে কাহারবনে লন্তরানি মূসা, এ মূসা তুমি আমাকে কখনোই দেখতে পারবে না, শুধু দেখতে পারবে না এটা নয়, লং তারানি তাগিদ দিয়েছেন, মাদ্রাসার ছাত্ররা বুঝবে, লং তারানি তাগিদ দিয়েছেন, কখনোই দেখতে পারবে না, বলেন আল্লাহু আকবার। এরপরেও মূসা নবী বন্ধু খলিলুল্লাহ, মূসা কলিমুল্লাহ,
আল্লাহ তাআলার সাথে কথোপকথন করেছেন মাওলা অন্ধকারে থেকে, আর কত কথা বলবো, একটু দেখা দাও না বন্ধুরে, না দেখলে যে ভালো লাগে না, বলেন সুবহানাল্লাহ। ব্যবস্থা করলেন, ঠিক আছে যাও দেখা দেব। আল্লাহ তাআলা নূরের জলক দিলেন, মুসা বেহুশ হয়ে পড়ে গেলেন, বলেন আল্লাহু আকবার। আর লেকিন মেরে আকা কো রব নে আরশে পর বুলায়া হে, বলেন মারহাবা। কিন্তু আমার নবী আল্লাহ তাআলার প্যারা রসুল আরাম ফরমাচ্ছেন, জিব্রাইলকে বলে জিব্রাইল যাও যাও, আমি আমি আল্লাহ আমার বন্ধুকে দেখব, তুমি আমার বন্ধুকে দাওয়াত দিয়ে মেরাজে নিয়ে আসো, বলেন সুবহানাল্লাহ। লেকিন মেরে আকা কো রব নে আরশে পর বুলায়া হে, আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ। অন্যান্য নবীর কাছে উম্মতেরা জানতেছে, এ আমাদের নবী আপনি বলেন আল্লাহ কেমন, কোন নবী আল্লাহকে দেখেন নাই, বলেন আল্লাহু আকবার। সাইয়্যিদুল মুরসালিনের এমন ক্ষমতা আল্লাহ তাআলা দিয়েছেন, আমার নবীর সাহাবারা বলেন ইয়া রাসূলুল্লাহ জান্নাত কেমন, জান্নাত কি দিয়ে বানাইছে ইয়া রাসূলুল্লাহ বলে দেন। আল্লাহ তাআলার নবী যেন সাহাবাদের প্রশ্নের উত্তর দিতে পারে, শুনে শুনে নয়, সকল নবী শুনেছেন আল্লাহ এক, মুসা নবী শুনেছেন আল্লাহ এক, দেখতে চেয়েছিলেন, দেখাও দিয়েছেন কিন্তু কুলাইতে পারে নাই, বলেন আল্লাহু আকবার। মুসা নবী কুলাইতে পারে নাই, আল্লাহ তাআলার নূরের ঝলক, সুয়ের মাথা পরিমাণ নূরের ঝলক, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবী কুলাইতে পারে নাই। আমার নবীর কাছে প্রশ্ন করবে সাহাবারা, কাফেররা জানতে চাইবে ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি শুধু দেখে দেখে নয়, আমি আল্লাহ আপনাকে দিদার দিয়ে স্বচক্ষে জান্নাত জাহান্নাম ভ্রমণ করাইব, বলল আল্লাহু আকবার। নবীকে একটু বলে দেন না জান্নাত কিসের তৈরি, আমার নবী বলেন নাই, এ সাহাবারা কেমন প্রশ্ন করো, দুনিয়ার প্রশ্ন করো, জান্নাত কি আমি দেখেছি, কিভাবে তৈরি করেছে, কি দিয়ে তৈরি করেছে, না না, সাহাবা ইকরামদের প্রশ্নের উত্তরে আমার নবী রহমাতুল্লিল আলামিন পাটে পাটে বলে দিচ্ছেন সাহাবারা জান্নাত কিসের তৈরি জানো, বলেন সুবহানাল্লাহ। আপনাদের জানতে চাইনি, মন চায়নি জান্নাত কিসের তৈরি জানার জন্য। আল্লাহ তাআলার নবী বলেন আমার সাহাবারা আল্লাহ তাআলা তোমাদের জন্য এমন জান্নাত বানাইছেন যেই জান্নাত এমন ইটের তৈরি, প্রথমে একটি স্বর্ণের ইট রেখেছেন, তারপরে দ্বিতীয় একটি রূপার, বলেন সুবহানাল্লাহ। ইয়াকুত পাথর, ইয়াকুত পাথরের দিয়ে লেপ দিয়েছেন, কস্তুরীর প্রলেপ দিয়ে প্রলেপ দিয়েছেন যেন সুগন্ধি আসে, বলেন মারহাবা। আর লুলু পাথর দিয়ে এরকম বলের মতো মার্বেলের মতো উপরিভাগের মধ্যে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে উপরিভাগের মধ্যে টাইলসের মতো বসায় দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার নবী যেন দেখতেছেন আর বলতেছেন, সাহাবা একান্দের প্রশ্নের উত্তরে বলতেছেন এ আমার সাহাবারা জানোনি জান্নাতের মাটি কেমন, জান্নাতের মাটি হচ্ছে জাফরানের মতো সুগন্ধিযুক্ত, বলেন আল্লাহু আকবার। শুধু তাই নয় রে সাহাবারা, এমন জান্নাত তোমাদের জন্য আল্লাহ তাআলা তৈরি করেছেন, এই সুন্দর গাঁথুনি লুলু ইয়াকুত পাথরের কঙ্করগুলি উহার উপগাঁথুনি, উহার মাটির সুগন্ধ জাফরান, যে উহাতে প্রবেশ করবে শুধু শান্তি আর শান্তি, বলেন আল্লাহু আকবার। শুধু শান্তি আর শান্তি, এমন জান্নাত যেতে চাই কি চাই না? এরপরে নবী শেষ করেন নাই, আল্লাহর রসুল বলতেছেন শুধু শান্তি আর শান্তি, এই জান্নাতের মধ্যে গেলে কোনো অশান্তি, দুনিয়ার কোনো মহামারী নাই, চুরি বাটপারি সিটারি এগুলো জান্নাতে নাই, শুধু শান্তি আর শান্তি, তীব্র গরম জান্নাতে নাই, অধিক ঠান্ডা জান্নাতে নাই, আল্লাহ তাআলার নবী বলে শুধু শান্তি অশান্তি নাই। শুধু তাই নয়, আল্লাহ তাআলার নবী বলেন এর মধ্যে গেলে তোমাদের কখনো মৃত্যু বরণ হবে না, বলেন আল্লাহু আকবার, চিরজীবী হয়ে যাবে, এ আমার উম্মত তোমরা এমন জান্নাতে যাবে যে জান্নাতে গেলে আল্লাহ তাআলা কখনো মারবেন না, শুধু জান্নাতের নাজ নিয়ামত খাওয়ার জন্য চিরকাল বাঁচায় রাখবেন, বলেন সুবহানাল্লাহ।
শুধু তাই নয় রে যুবক বাবারা কান দিয়ে শুনেন, আল্লাহ তাআলার নবী বলেন জান্নাতে যারা যাবে তাদের কাপড় চোপড়ও কখনো ময়লা হবে না, গামে সুগন্ধি থাকবে, কোনো দুর্গন্ধ থাকবে না। বলেন আল্লাহু আকবার। দুনিয়ার মধ্যে কত ধরনের সেন্ট, রেক্সোনা ইত্যাদি ইত্যাদি আমরা দুর্গন্ধের জন্য মাখি, মাখি কি মাখি না? আমার নবী বলেন জান্নাতে যেই পোশাক পরবে এই পোশাক কখনো পুরাতন হবে না। বলেন সুবহানাল্লাহ, ঝকঝক করবে। শুধু তাই নয় তোমরা যারা জান্নাতে প্রবেশ করবে তাদের যৌবন কখনো শেষ হবে না, চিরযুবক হয়ে জান্নাতের মধ্যে থাকবে। বলেন আল্লাহু আকবার। আজ যত ব্যায়াম করা বলেন, জিম করা বলেন ইত্যাদি ইত্যাদি, সব যৌবন ধরে রাখার জন্য চায় কি চায় না? কথা বলেন, সকলে চায় যে যৌবনকালটা অনেক দীর্ঘায়িত হোক, আর এর জন্য জিম করে, ক্রিকেট খেলে, ফুটবল খেলে আছে কি নাই? আমার নই বলেন তোমরা যারা জান্নাতে যাবে আমার রব্বুল আলামিন এত সুন্দর বাড়ি আমাদের জন্য তৈরি করেছেন, এই বাড়িতে গেলে তোমরা কখনো বৃদ্ধ হবে না। বলেন আল্লাহু আকবার। এত সুন্দর গড়ে যাইতে চাই কি চায় না? শুধু তাই নয়, আমার নবীর সাহাবারা জানতে চাইলেন নবীগো জান্নাত কিসের তৈরি? আল্লাহ তাআলার নবী বলে দিলেই পারতেন, জান্নাত পাথরের তৈরি, ইয়াকুত পাথরের, জাফরানের মাটি, আর সুগন্ধিযুক্ত কস্তুরির প্রলেপ। কিন্তু নবীজি বলেন এই জান্নাতে যারা যাবে এই এই হবে। বলেন আল্লাহু আকবার। জান্নাতি যুবকদের জন্য রয়েছে হুর, এমন হুর যেই হুরেরা 70টি পোশাক পরিধান করার পরেও জান্নাতি হুরের চেহারার মধ্যে আয়না থাকবে, ওই আয়নার মধ্যে জান্নাতি যুবকেরা চেহারা দেখতে পাবে। বলেন সুবহান। শুধু তাই নয়, 70-এর পর্দা ভেদ করে জান্নাতিরা দেখতে পাবে ওই হুরের হাড়ের ভিতরে মজ্জা। এত সুন্দর জান্নাতি হুর পাওয়া যাবে যারা দুনিয়ার মধ্যে সকল ধরনের অবৈধ কাজ ছেড়ে দিয়ে আল্লাহকে সন্তুষ্টির জন্য রাজি খুশি করতে চায়। আল্লাহকে বলেন সুবহানাল্লাহ। এরপরে নবী বলেন যারা জান্নাতে যাবে 30 অথবা 33 বছরের যুবক হয়ে জান্নাতে প্রবেশ করবে। বলেন সুবহানাল্লাহ। এত সুন্দর নিয়ামতের জান্নাত আমরা চাই কি চাই না? কথা বলেন, আমি একা চাই নাকি সবাই চাই? হাত তোলেন না, বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কবুল করুক, সকলে বলে আমিন। তাহলে জান্নাত সবাই চাই, চাই কি চাই না? জান্নাত চাইলে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা বলেন কোরআনে পাকে, তুমি তো জান্নাত চাও, নামাজ পড়তে এসেছি আল্লাহর সন্তুষ্টির জন্য। কিসের জন্য? একটু মনোযোগ দিয়ে শোনেন, আল্লাহর সন্তুষ্টির জন্য নামাজ। আর নবী বলেছেন যে আসসালাতু মিরাজুল মুমিনিন, নামাজ হচ্ছে মুমিনের জন্য মিরাজ, আর এই নামাজ পড়লে পাওয়া যাবে কি? জান্নাত। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন বান্দা, তুমি যে জান্নাত তোমার জন্য রেখেছি, এবার জান্নাত কিভাবে পাবে? আমি আল্লাহর কাছে শোনো, আল্লাহ তাআলা সূরা তাওবার 111 নম্বর আয়াতে জান্নাতের ব্যাপারে বলতেছেন যে বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, এ আমার বান্দারা, তোমার জন্য এত নিয়ামতপূর্ণ জান্নাত রেখেছি, এত বড় অট্টালিকা রেখেছি, দুনিয়াতে পাঁচতলা বাড়ি করার জন্য কত কাতরাইছো, টাইলস করা বাথরুমের মধ্যে যাইতে চাইছো কিন্তু সামর্থ্য হয় নাই। এ আমার বান্দারা, তোমরা যদি যার যার সামর্থ্য অনুযায়ী আমি আল্লাহকে সন্তুষ্টির জন্য চাও, তাহলে শুনে রাখো, তুমি যেই ঘর বানানোর জন্য চেষ্টা করেছ, আমি তোমার জন্য জান্নাতে বিশাল বিশাল অট্টালিকা বানিয়ে দিয়েছি। বলে আল্লাহু আকবার। 5 কাটা 6 কাটা জাগার জন্য অনেক চেষ্টা করেছ, কিন্তু তুমি যদি আমি আল্লাহর সন্তুষ্টি করতে পারো, আমার নবীর কথা মতো চলো, তাহলে আমি তোমাকে 5 কাটা 10 কাটা নয়, শুধু বাংলাদেশ নয় এই পৃথিবী 10টা পৃথিবীর সমান তোমাকে জান্নাতে জায়গা দেব। বলেন আল্লাহু আকবার। আজ বল ইয়া রাসূলুল্লাহ, চাই কি চাই না? 10টা পৃথিবীর সমান জান্নাত, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন ওই জান্নাত কি জিনিস বান্দা? আল্লাহ তাআলা সূরা তওবার মধ্যে আমাদেরকে জানায় যে নিশ্চয়ই আমি আল্লাহ তাআলা ক্রয় করে নিয়েছি,
ক্রয় করে নিয়েছি, ইন্নাল্লাহ আশতারা, আমি কিনে নিয়েছি, তোমাদের কাছ থেকে কিনে নিয়েছি, আনফুসাহুম, তোমাদের জীবন, ও আমওয়ালাহুম, এবং তোমাদের সম্পদ, আমি তোমাদের জীবন এবং তোমাদের সম্পদ ক্রয় করে নিয়েছি, বি আন্না লাহুমুল জান্না, এর বিনিময়ে তোমাদেরকে দেব আমি জান্নাত। বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ জান্নাত, আল্লাহ আমাদেরকে এবং আমাদের সম্পদ কিনে নিয়েছে, কিসের বিনিময়ে? কথা বলেন, জান্নাতের বিনিময়ে। তাইলে আমরা জান্নাত চাই কি চাই না? এই জীবন কার? কথা বলেন, আল্লাহর। আমাদের সম্পদ কার? আল্লাহর। আল্লাহ বলতেছে আমি তোমাদের জীবন এবং তোমাদের সম্পদ ক্রয় করে নিয়েছি, এর বিনিময়ে দেব কি? জান্নাত। তাইলে আমরা জান্নাত চাই কি চাই না? তাইলে আল্লাহর জন্য দেব কি? জীবন এবং মাল। জীবন এবং, কথা বলেন না, জীবন এবং মাল। এই আয়াতের মধ্যে কোনো সন্দেহ আছে? আমি বানায় বলেছি, যাদের বাসায় রয়েছে সূরা তাওবা 111 নম্বর আয়াত, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা, মুমিনদের কাছ থেকে আমি ক্রয় করে নিয়েছি তার জীবন এবং মাল। এই জন্য যে যারা আত্মহত্যা করে এটা হচ্ছে মহাপাপ, কারণ এই জীবন কার? এই জীবনের মালিককে আল্লাহ। হায়াত দিয়েছেন নেওয়ার মালিককে আল্লাহ। সুতরাং আমি আপনি যদি জোর করে নিতে চাই, তাহলে আল্লাহ তাআলা বলেন তুমি আমার জীবন, আমার ক্রয়কৃত জীবন, আমার সম্পদ তুমি হাত দিয়েছো, আমি তোমাকে ছাড়বো না। এই জন্য নবী বলেছেন যে আত্মহত্যা করা মহাপাপ, কবিরা গুনাহ। কি গুনাহ? আত্মহত্যা করা যাবে? যাবে না। আর সম্পদ কার? যেভাবে ইচ্ছা সেভাবে ব্যবহার করা যাবে? যাবে না। কারণ সম্পদ কার? আমার নবী বলেন, এ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ তাআলার নবীর কাছে জানতে চায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, জান্নাত কিসের তৈরি? আর নবী উত্তর দিলেন, জান্নাত এই এর তৈরি। আর আল্লাহ তাআলার নবী সাহাবা ইকরামদেরকে বলতেছেন, এ আমার সাহাবারা, তোমাদের মধ্যে কে আছো এমন যে নিজের সম্পদ থেকে ওয়ারিসের সম্পদ অধিক ভালোবাসে? এমন কেউ কি আছো? এরকম মজলিশ করে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে তোমাদের মধ্যে কি এমন কেউ আছো যে নিজের সম্পদ থেকে ওয়ারিসের সম্পদকে বেশি পছন্দ করো? সাহাবাদের মধ্যে বলেন, ইয়া রাসূলুল্লাহ, এত বোকা কেউ নেই, এত বোকা কেউ নেই। বলেন মারহাবা। নবী বললেন যে তাহলে শোনো, যেই জিনিস তুমি দান করে যাইবা ওই জিনিস তোমার, আর যেই জিনিস তুমি রেখে যাইবা এটাই হচ্ছে ওয়ারিসের, তাহলে তোমরা কোনটা পছন্দ করবে, রেখে যাইবা নাকি দান করবা? বলেন সুবহানাল্লাহ। সাহাবারা বললেন যে ইয়া রাসূলুল্লাহ, এত বোকা কেউ নেই যে নিজের সম্পদ থেকে ওয়ারিসের সম্পদ বেশি ভালোবাসবে। আজ আমাদের সমাজে ওই টাইপের মানুষই বেশি, যে সব কিছু মুষ্টিবদ্ধ করে রাখতে চাই, দান করার ক্ষেত্রে আমরা কি চিপায়া যাই? বলেন নাউজুবিল্লাহ। আর জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলার নবী বলেন, এ আমার সাহাবারা, তোমরা শোনো, পৃথিবীর মধ্যে দেখবে এমন কিছু লোক আছে যারা চিৎকার করে করে বলে, এটা আমার সম্পদ, ওটা আমার সম্পদ, এই সম্পদ আমার, ওই সম্পদ আমার, চিল্লাইয়া চিৎকার করে করে বলে। সাহাবারা শোনো, তোমাদের সম্পদ কি? তোমাদের সম্পদ হচ্ছে ওটাই যেটা তোমরা খেয়ে বেঁচে থাকো। বলেন সুবহানাল্লাহ। যে জিনিসটা খেয়ে বেঁচে থাকো মনে রাখো এটা তোমার সম্পদ, আর তোমরা যেই কাপড়টা পরে পরে ময়লা করে ফেলো ওই কাপড়টা তোমার, এই সম্পদটা তোমার, আর ওই সম্পদটা তোমার যেটা তুমি দান করে যাচ্ছ। বলেন সুবহানাল্লাহ। আর বাকি সব হচ্ছে ওয়ারিসের। কার? ওয়ারিসের। তাইলে আমরা দান করব নাকি ছাড়ব? কথা বলেন। আমরা তো শুধু সম্পদের পাগল। বাংলা ভাষায় একটি প্রবাদ রয়েছে, লোভে পাপ, পাপে মৃত্যু। কথা বলেন না, লোভে পাপ, পাপে মৃত্যু। হযরত ঈসা আলাইহিস সালামের একটা ঘটনা মনে পড়ে গেল। আল্লাহ তাআলার নবী ঈসা আলাইহিস সালাম, তার একজন লোক নবী ঈসার সাথে ভ্রমণে বের হবে। নবী ঈসা আলাইহিস সালাম ভ্রমণ করতে বের হলেন, ওই লোকটিকে সাথে নিয়ে অনেক দূর চলে গেলেন। অনেক দূর যাওয়ার পর যখন হাঁটতে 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 ক্ষুধা অনুভব হলো, ঈসা নবীর কাছে তিনটি রুটি ছিল। কয়টি রুটি? তিনটি রুটি। একটু উত্তর দিয়েন, কয়টি রুটি? তিনটি রুটি ছিল। একটি রুটি ঈসা আলাইহিস সালাম খাইলেন, আরেকটি রুটি ওই লোকটা খাইলেন। যখন রুটি খেলেন, সামনে ছিল পানি,
পানির জন্য ঈসা ইসলাম সামনে গেলেন, পানি পান করে এসে দেখেন যে আরেকটি রুটি নাই। বলেন আল্লাহ আকবার। লোকটি ছিল নবী ঈসা আলাইহিস সালাম, জিজ্ঞেস করলেন আরেকটি রুটি গেল কোথায়। লোকটি বলল আমি তো জানি না, আমি জানি না, ঠিক আছে চলো। সামনে চলতে লাগলেন, চলতে লাগলেন ঈসা আলাইহিসসালাম। একটু পরে অনেক দূর যাওয়ার পর যখন ক্ষুধা অনুভব হলো, সামনে দেখলেন একটি হরিণী, হরিণীর দুটি বাচ্চা। একটি বাচ্চাকে লক্ষ্য করে ঈসা আলাইহিসসালাম ডাক দিলেন, আর সাথে সাথে নবীর কথা শুনে হরিণীর বাচ্চা চলে আসলো। বলেন সুবহানাল্লাহ, নবীর পাওয়ার আছে কি নাই, ডাক দিলে চলে আসে। বলেন মারহাবা। ঈসা আলাইহিসসালামের ডাকে সারা দিয়ে যখন হরিণীর বাচ্চা একটি চলে আসলো, ওই ঈসা নবী হরিণীর বাচ্চাকে জবাই করে ভুনা করে খাইলো, ওই লোকটিকে খাওয়াইলো। এবার বলেন যে কুম্বে ইজনিল্লাহ, আল্লাহর হুকুমে উঠে যাও। বলেন আল্লাহ আকবার। আর এই কথা বলার সাথে সাথে ওই হরিণীর বাচ্চা জিন্দা হয়ে আবার তার মায়ের কাছে চলে গেল। বলেন সুবহানাল্লাহ। লোকটি দেখলো, লোকটিকে আবার বলল এ লোক তুমি বলো যেই আল্লাহ তাআলা যেই স্রষ্টা এই মৃত প্রাণীটিকে জিন্দা করল, যেই নামের উসিলায় জিন্দা হলো, ওই নামের শপথ করে বলছি বলো রুটিটি গেল কোথায়, কে নিয়েছে রুটি। বলছে যে হুজুর আমি তো জানি না কে নিয়েছে, আমি জানি না। ঠিক আছে কিছু বললেন না, আবার সামনে গেলেন, সামনে গেলেন অনেক দূর যেতে যেতে দেখলেন এমন একটি নদী, ওই নদী ঝর্ণা বেয়ে বেয়ে নদীর মধ্যে পড়ে, নদীর পার হতে হবে, কোনো নৌকা নাই। ওই লোকটির হাত ধরে ঈসা আলাইহিস সালাম নৌকা ছাড়া পার হয়ে গেলেন। বলেন সুবহানাল্লাহ। নবীরা পারেন কি পারেন না, এই ক্ষমতা দিয়েছেন কে, আল্লাহ তাআলা দিয়েছেন। ঈসা আলাইহিস সালাম নদী পার হয়ে জিজ্ঞেস করে এ আদম বলো না ওই রুটিটি তিন নম্বর রুটিটি গেল কোথায়। ও তিনি একই উত্তর দেয় হুজুর আমি তো জানি না কে রুটিটি নিয়েছেন। আল্লাহর নবী ধৈর্য ধরে আবার সামনে গেলেন, একটি জঙ্গলের মধ্য দিয়ে যখন ঈসা নবী লোকটিকে নিয়ে যাচ্ছিলেন, এবার ঈসা আলাইহিস সালাম অনেকগুলো মাটির স্তূপ বালির স্তূপ করলেন, আস্তে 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 বড় করলেন, বড় করে ফু দিলেন, ফু দেওয়ার সাথে সাথে এগুলো স্বর্ণ হয়ে গেল। বলেন সুবহান, কি হয়ে গেল, স্বর্ণ যখন হয়ে গেল, নবী ঈসা আলাইহিস সালাম তিনটি ভাগ করলেন, একটি ভাগ নিজের জন্য রাখলেন, আরেকটি বাঘ ওই লোকটিকে দিলেন। এবার ঈসা নবী বললেন তিন নম্বর বাঘটি, তিন নম্বর বাঘটি জানো কার, যে ব্যক্তি রুটিটা নিয়ে আসে ওই ব্যক্তির জন্য তিন নম্বর স্বর্ণের টুকরা। বলেন আল্লাহু আকবার। এবার বলে হুজুর তিন নম্বর ওই রুটিটা তো আমি নিয়েছিলাম, কে নিয়েছে, নবী ঈসা আলাইহিসসালাম তখন জানেন যে তিনি নিয়েছেন, কিন্তু নবী চাচ্ছিলেন যে তার মুখ দিয়ে যেন বের হয়। বলেন আল্লাহু আকবার। নবীরা কত ধৈর্যশীল হয়, এই জন্য তো নবীদেরকে কত কষ্ট দিয়েছেন, তারপরেও নবীরা কাউকে কুৎসাহ করে নাই, গজব দেয় নাই। আল্লাহ তাআলার নবী ঈসা আলাইহিসসালাম খুশি হলেন, বললেন যে ঠিক আছে তাহলে তিনটা বাঘ তুমি রেখে দাও। বলেন সুবহানাল্লাহ। স্বর্ণের পুরাটুকুই ওই ব্যক্তিকে দিয়ে দিলেন, এবার দিয়ে আল্লাহ তাআলার নবী ঈসা আলাইহিসসালাম ওই ব্যক্তিকে জঙ্গলে রেখে চলে গেলেন। যখন চলে গেল ওই ব্যক্তি এত বড় স্বর্ণের টুকরা পেয়ে অনেক খুশি হয়ে গেল, স্বর্ণের এই জঙ্গলের কাছেই তিনি বাসস্থান গড়ে তুললেন। অনেক দিন যাওয়ার পর হঠাৎ করে দুইজন লোক আগমন করলো এই রাস্তা দিয়ে, দেখলেন যে বিশাল এক স্বর্ণের টুকরা একজন ব্যক্তির হাতে, মানে একজন ব্যক্তির আন্ডারে এত বড় স্বর্ণের টুকরা। এবার দুইজন এসে পাড়াপাড়ি করলো, মারামারি করলো তার কাছ থেকে স্বর্ণ নেওয়ার জন্য। কি নেওয়ার জন্য, তাকে মেরেই ফেলবে, যে স্বর্ণ না দিলে মেরেই ফেলবো। সে নিরুপায় হয়ে এবার বলে শোনো ভাই, যদি ঝগড়া করি তাহলে হারার বয়স সবারই আছে, তুমিও হারতে পারো আমিও হারতে পারি, বরঞ্চ আসো এরকম করি যে তিনজনে আমরা রয়েছি, তিনটা ভাগ করে আমরা তিনজনে সমানভাবে ভাগ করে নিয়ে নিই। এর একটা ফয়সালা করলো ওই ব্যক্তি। এবার দুইজন লোক বললেন যে আচ্ছা ঠিক আছে তাহলে এটাই হবে। তো এবার তিন ভাগ করবে ওই সাহেবে স্বর্ণ, স্বর্ণওয়ালা বলে আমাদের তো অনেক ক্ষুধা লেগেছে, একজন যাও বাজারে যে খাবার নিয়ে আসো, খাবার আনার পর ক্ষুধা যখন নিবারণ হবে সুন্দর মতো আমরা ভাগ করে যার যার ভাগ নিয়ে যাব। ব্যক্তি যখন বাজারে গেল, দুইজন থেকে একজন বাজারে যে এবার মনে মনে চিন্তা করে যদি খাবারের মধ্যে বেশ দিয়ে দেই ওই দুইটা লোক যদি মারা যায় সব স্বর্ণ কার, আমার সব স্বর্ণ কার, সুন্দর করে
বিষাক্ত বিষ মিশিয়ে খাবারের মধ্যে যখন সে খুশি মনে আসতেছে সব স্বর্ণের মালিক হবে, আর এই দিক দিয়ে দুইজন চিন্তা করে, এরে ভাই যে বাজারে গেছে তারে যদি আমরা মারতে পারি তাইলে দুই বাঘ স্বর্ণ তুমি আমি এরে বাদ দিয়া দুইজন বেশি করে পাবো, ঠিক না বেঠিক? এই বুদ্ধি করছে যে এরে যদি মারতে পারি তাইলে তোমার আর আমার সব স্বর্ণ। তো হিসাব করলো যে আসলেই তো তাই, যদি মারতে পারি দুইজনে একত্র হয়ে গেলাম, ঐক্য হয়ে গেলাম, এরে মেরে ফেলবো। যখন সে আসলো কোনো কথা নাই সাথে সাথে তাকে হত্যা করে ফেললো, বলেন নাউজুবিল্লাহ স্বর্ণের লোভে। যখন সে মারা গেল খাবার তো পরেই রইল, খাবার যখন পরে রইল এবার আসো খাই সুন্দর মতো, ওই খাবার খেয়েই জোবাক করবে। খাবার যখন খেলো ওই যে স্বর্ণের খাবারের মধ্যে বিষ, এই বিষের প্রক্রিয়ায় বিষের যন্ত্রণায় তারা দুইজন মারা গেল, স্বর্ণের জায়গায় স্বর্ণ পরে রইল। ঈসা নবী যখন অনেক দিন পরে আসলেন দেখলেন যে এই স্বর্ণ এইভাবে ধরে তিনজন লোক মরে আছে, আশেপাশের লোকদের ডেকে বলল এই যে দেখো ধনের সম্পদের হাকিকত হচ্ছে এটাই, লোভে পাপ পাপে মৃত্যু। আছে কি নেই আমাদের মধ্যে এমন? আমারই সব, আমারই সব। তাহলে জান্নাত কার? কথা বলেন কার? এই জান্নাত। তাহলে জান্নাতের মধ্যে অংশগ্রহণ করতে চাইতো আমরা? চাইতো? আল্লাহ বলছে জান্নাত কিন্তু আমি তোমাদের সম্পদ নিয়ে নিয়েছি, এবার আমি ফিল করি যে আমাদের এই যে মসজিদে আলহামদুলিল্লাহ এই যে সুন্দর এই এটা আমি এসে দেখেছি পাকা ছিল, এখন পাকার থেকে সুন্দর না? বলেন আলহামদুলিল্লাহ। উপরে সুন্দর টাইলস, তিনতলায়ও টাইলস, দোতলায় টাইলস, নিচতলা এখনও হয় না ইনশাল্লাহ হবে, বলেন ইনশাল্লাহ। এগুলো দান কাদের? কাদের? আপনাদের। কাদের? আমাদের সবার, ঠিক না? এই সুন্দর এতদিন এলোমেলো ফ্যান ছিল, কালার ডিসকালার, এখন দেখতে কি সুন্দর নাকি অসুন্দর? একটু জোরে বলেন না, আপনার মনে বুঝে ফেলছেন হুজুরের মনে আজকে কিছু চাইব। এই যে একটা ঘড়ি দেখেন এটা কি সুন্দর না অসুন্দর? এগুলো দিয়েছেন কে? আপনারা। বলেন আলহামদুলিল্লাহ। তাইলে আল্লাহর গড় সাজাইতেছি আমরা, বলেন সুবহানাল্লাহ। এটা দেওয়ার তৌফিক সকলের হয়? এমন এমন অনেক পাওয়ারফুল লোক আছে যে একজন ইচ্ছা করলে দিয়ে দিতে পারে, একজন ইচ্ছা করলে দিয়ে দিতে পারে। যখন ইউসুফ নবীকে বাজারে তুলছে বিক্রির জন্য, এক বুড়ি সুই সুতা নিয়ে রওনা হয়েছে, কই যাও বুড়ি তড়িগড়ি করে কই যাও, বলছে ইউসুফ এত সুন্দর একটা ছেলেরে বাজারে তুলছে গোলাম হিসাবে বিক্রি করব, আমি চাইতেছি সুই সুতা নিয়ে কিনতে। বলেন মারহাবা। বলে তো পাগল হয়ে গেছো, সুই সুতা দিয়ে তুমি এত সুন্দর যুবক কিনতে পারবা? বলছে কিনতে তো পারবো না জানি, কিন্তু আমি চাই ক্রয়ের কাতারে যেন, ক্রেতাদের কাতারে যেন আমার নাম উঠে যায়। বলেন সুবহানাল্লাহ। আসে না এরকম দেওয়ার? আসে কি নাই? আমি চাই আল্লাহর ঘরের সাথে সম্পর্ক। যখন খানায় কাবা, সময় শেষ, আলোচনা ছিল দীর্ঘ, যাই হোক, খানায় কাবার যখন নির্মাণ করবে, হাজরে আসওয়াত রাখবে, ওই ওখানকার যেই প্রতিবেশীরা ছিল, যে গোত্রগুলো ছিল, মারামারি শুরু করে দিল, কে রাখবে? যে রাখবে তারই তো কেয়ামত পর্যন্ত নাম হবে, ঠিক না বেঠিক? এই জন্য আমার নবী যখন দেখলেন যে ঝগড়া হয়ে যাবে, নবী যে সিদ্ধান্ত দিলেন আগামীকাল ভোরে যে প্রথমে মসজিদে আসে সে যেই সিদ্ধান্ত দেয় এই সিদ্ধান্ত মেনে নেবে, তখন রহমাতুল্লিল আলামিন পদার্পণ করলেন, আর নূরের নবী এই অর্ডার দিলেন যে সবাই মিলে খানায়ে কাবার হাজরে আসওয়াত রাখবো। বলেন সুবহানাল্লাহ। তাইলে আমরা চাই যে এই যে এখন এখানে যেই ফ্যানগুলো আছে, মনে হয় যে আরও কয়েকটা ফ্যান হলে ভালো হয়, ঠিক না বেঠিক? চাই কি চাই না? যারা এই সিরিয়ালে নামাজ পড়ে, আমি তো দেখি অনেকে 20 মিনিট আগে চলে আসে, উদ্দেশ্য এরকম যে একটু ফ্যানের নিচে নিয়ে বসতে পারি আরামটা পাই, আছে কি নাই? তাইলে এই মসজিদের জন্য আলহামদুলিল্লাহ আমাদের সব হয়েছে, আস্তে আস্তে আরও হবে। আমি চাই যে এখানে 6-7টা ফ্যান লাগবে বারান্দা সহ। কে আছেন আল্লাহর বান্দা মসজিদের জন্য, জান্নাতের জন্য ফ্যান দিবেন, একটি ফ্যান, দুইটি ফ্যান, কথা বলেন আল্লাহর বান্দা আলহামদুলিল্লাহ। সব বলেন মারহাবা, আরও জোরে বলেন মারহাবা। আমাদের দিন ইসলাম ভাই একটি ফ্যান, বলেন মারহাবা। আমাদের সরকার সাহেব একটি ফ্যান, বলেন মারহাবা। আমাদের সভাপতি সাহেব একটি ফ্যান, বলেন মারহাবা। তিনটি হয়ে গেছে, কয়টি? দুইটি আলহামদুলিল্লাহ পাক, পাঞ্জাদানের 5টি, এবার 6টি হয়ে গেল। নাদিম ভাই একটি দেবে, বলেন মারহাবা। ভাইজানের নাম কি?
শহীদুল হক, আল্লাহ তাআলা তাদেরকে শহীদের কাতারে অন্তর্ভুক্ত করুক। সকলে বলেন মারহাবা। কয়টি? ষাটটি হয়ে গেছে। আরো জোরে বলেন মারহাবা। ফেলো দিবেন না, মারহাবা বলবেন না, আরো জোরে বলেন মারহাবা। রব্বুল আলামিন যারা ফ্যান দিল তোমার ঘরে শান্তি পাওয়ার জন্য, আল্লাহ তাআলার নই বলেন জান্নাতে গেলে শান্তি এসির বাতাস, বলেন মারহাবা। আর আমরা আল্লাহর ঘরে আসলে অশান্তি, এটা কি সহ্য হয়? কথা বলেন, জোরে বলেন না। ষাটটা ফ্যান হয়ে গেছেন না, বলেন আলহামদুলিল্লাহ। কয় মিনিট হয়েছে? দুই মিনিট হয় নাই, সাতটি ফ্যান। জোরে বলেন আলহামদুলিল্লাহ। তৌফিক দেন কে? তৌফিক দেন কে? অনেকে বলেন যে একটু পরে দেই, ষাটটা হয়ে গেছে, বলেন আর জোরে বলেন আলহামদুলিল্লাহ। আরও কাজ আছে, অনেক কাজ আছে, ইনশাল্লাহ দিবেন, ইনশাআল্লাহ দিবেন। আল্লাহর ঘরের কাজ আটকায়া থাকে না, ব্যবস্থা করেন কে? জোরে বলেন কে? আমরা ওই আল্লাহকে ভালোবাসি কি বাসি না? আল্লাহকে ভালোবাসি বিদায় তো আল্লাহর ঘরে আসছি, বলেন আলহামদুলিল্লাহ। কত মানুষ রয়েছে আল্লাহর ঘরে আসতে চায় বাবা, আসতে পারে না, চোখের পানি ফেলে কাঁদে, মাওলা কেন তুমি আমাকে হাঁটতে তৌফিক দিলা না, কেন চোখের আলো ছিনায় নিলা মাওলা, আমি এখন দেখি না, আল্লাহর ঘরে যেতে পারি না, কানে শোনে শোনে আল্লাহ তাআলার বাণী শোনে শোনে কাঁদে, এরকম লোক আছে কি নাই? আমি আপনি সুস্থ রেখেছেন কে? আল্লাহ তাআলা সুস্থ রেখেছেন, জোরে বলেন আলহামদুলিল্লাহ। এই যে ফ্যান হয়ে গেছে আলহামদুলিল্লাহ সাতটি, এবার ফ্যানের জন্য ওয়ারিং দরকার, তার টানতে হয়, পাইপ লাগে, আরও নাট বল্টু স্ক্রু অনেক কিছু লাগে কি লাগে না, সেগুলোর ব্যবস্থাও দরকার। এই ওয়ারিংয়ের জন্য কে দিবেন টাকা? ওয়ারিং করবেন, আল্লাহ তাআলার নবী বলেন যে এই দিন ইসলাম একটু অসম্পূর্ণ ছিল, যেমন দেয়ালের মধ্যে পুরাটা রং হয়ে গেছে, একটু জায়গা খালি, আর আমি নবী রহমাতুল্লিল আলামিন এসে ওই খালি জায়গাটা ফিল আপ করে সুন্দর করে দিয়েছি, বলেন মারহাবা। বাদ তো আসি, এখন হলদি মরিচ লাগবে না খাইতে? লাগবে কি লাগবে না? ফ্যান হয়েছে তার ছাড়া ঘুরবে? কথা বলেন, এবার এই সমাপ্ত কাজটা করবেন কে? ওয়ারিংয়ের জন্য বলেন মারহাবা। আমাদের সোহেল ভাই ওয়ারিংয়ের জন্য যা খরচ হবে ইনশাল্লাহ উনি দিবেন, আরও জোরে বলেন মারহাবা। রব্বুল আলামিন যাদের মা বাবা দুনিয়ার মায়া ছেড়ে কবরের দেশে চলে গেছেন, আল্লাহ তোমার ঘরে যারা টাকা দিল পয়সা দিল মাওলা সব সময় দেয়, আল্লাহ গো তাদের মা বাবার কবরখানা জান্নাতের বাগান বানায় দাও, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলেন না আমিন। আমিন বলতে কি ভয় লাগে? জোরে বলেন আল্লাহুম্মা আমিন। রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে এই সুসংবাদ দিয়েছেন, এরে আমার বান্দা তুমি এত সুন্দর জান্নাতে যাইবা, আর আমার আল্লাহ তোমাকে জান্নাতের নমুনা হিসাবে আল্লাহর গড় স্থাপনের দায়িত্ব তোমার আমার হাতে দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। নূর নবীজি নিজ হাত মোবারকে সাহাবা ইকরামদের নিয়ে মসজিদে নববী তৈরি করেছেন, কত কষ্টে পেকে কাদার মধ্যে দাঁড়িয়ে নামাজ পড়েছেন, খেজুরের ছাউনি দিয়ে শীতল করার জন্য ব্যবস্থা করেছেন, পাথর দিয়ে দিয়ে দেয়াল করেছেন। আজ সেই মসজিদ থেকে আমাদের এই মসজিদ সুন্দর না কিন্তু দাম বেশি কার? ওই মসজিদের, বলেন সুবহানাল্লাহ। নবীর নিজ হাতে করেছেন, আর নবী বলেছেন তোমরা যদি কষ্ট করে আমার মসজিদে আসো, আমি নবীর উসিলায় আল্লাহ তাআলা এক ওয়াক্ত এক রাকাত নামাজের জন্য 50,000 নামাজের সওয়াব দান করবেন আল্লাহ, বলেন সুবহানাল্লাহ। আর যেমন আল্লাহু আকবার। আমার নবী বলেছেন যে যারা গড় থেকে নামাজ না পড়ে, আলহামদুলিল্লাহ আমাদের আজগর আলী সাহেব দুইটি ফ্যানের, এর আগেও আলহামদুলিল্লাহ এর আগেও এই নিস্তলার সবগুলো ফ্যান উনি দিয়েছেন, বলেন মারহাবা। আল্লাহ তাআলা ওনার মনের আশা পূর্ণ করুক, বলেন আমিন। মজা পেয়েছে, দান করলে কি মজা পেয়েছেন? যে উজাড় করে আবু বকর সিদ্দিক, ওমর, ওসমান, আলী তারা সব দিয়ে দিয়েছেন, কারণ দেখছে দান করে মজা আছে, বলেন সুবহানাল্লাহ। নবীকে নবী বলতেছেন আসছে আয়েশার কাছে, আয়েশা একটি বকরি জবাই করেছে, বকরি জবাই করেছে, আমার নবী সামনের ঠ্যাং পছন্দ করেন, আমার জন্য কি রেখেছো? হুজুর সব দিয়ে দিয়েছি, একটা ঠ্যাং রেখেছি আমার জন্য, আপনার জন্য। বলেছে আয়েশা রে সবই রয়েছে, এই একটা ঠ্যাংই নাই, বলেন আল্লাহু আকবার। তার মানে যেটা আমার জন্য খাওয়ার জন্য রেখেছো এটাই মূলত আমার না, আর ওই যেগুলো দিয়েছে এগুলো কি আমার,
এগুলি হচ্ছে ব্যাংকে জমা। আল্লাহ তাআলা ওয়াকিরুল্লাহ করদান হাসানা, তোমরা উত্তম কর্জ আমাকে দাও না, আর আমি আল্লাহ এই কর্জ এত বরকত দেব, এত বরকত দেব, বরকত দিয়ে তোমাদেরকে আবার এই কর্জ ফেরত দেব। বলেন সুবহানাল্লাহ। সম্পদ দিয়েছেন কে? আল্লাহ। আল্লাহ এই জন্য আলহামদুলিল্লাহ উনি এই গত ফ্যানগুলোও দিয়েছেন, আরও অনেকের দান রয়েছে, একজনের টাইস দিয়েছেন, আবার কেউ এই মেহরাব দিয়েছেন, কেউ ঘড়ি দিয়েছেন। আল্লাহ তাআলা দেখেন কি দেখেন না? তো যাই হোক, আল্লাহ তাআলা সকলের দান কবুল করুক, সকলে বলে আমিন। যেহেতু একটি কালার সুন্দর, এক কালারের ফ্যান যদি আনা হয় তাহলে সুন্দর হবে। আপনারা ফ্যান ক্রয় না করে যদি টাকাটাই দিয়ে দেন ফ্যান বাবদ, আমাদের মসজিদ কমিটি যারা রয়েছে তারা যোগাযোগ করে কোম্পানি থেকে আনুক অথবা অন্য কোনো দোকান থেকে আনুক, এক কালার আমরা চাই কি চাই না? যদি বিভিন্ন জনে আনেন, একজনে আনবেন কালো, এর কালো পছন্দ, আরেকজন আনবেন সোনালি, সোনালি পছন্দ আছে না? এক একজনের রুচি কি এক এক রকম। বলেন সুবহানাল্লাহ। এক ঘরের তিন ভাই একজনের টক পছন্দ করে, আরেকজনের মিষ্টি আছে কি নাই, সেজন্য কালারও বিভিন্ন ধরনের পছন্দ। তাইলে একটা কালার হইলে দেখতে সুন্দর হবে। এই জন্য ফ্যানের টাকা, ফ্যানের টাকাটা আমরা দিয়ে দেবো, আমার কাছে দিতে পারেন, মসজিদ কমিটির লোক রয়েছে, আমরা ওনাদের কাছে টাকাটা, ফ্যান বাবদ টাকা দিয়ে দেবো। আল্লাহ তাআলা সকলের দান কবুল করুক, সকলে বলেন আমিন। আর যে বলেন আমিন, আর যারা বলতে চাইছিলেন যে আমি একটা দিমু, এটা দেবেন। আবার অনেকেই ইচ্ছা ছিল একটা ফ্যান দিতে পারতাম, হুজুর চাইল কিন্তু আমি চাইছি যে 500 টাকা দিতাম, এরকম যারা দেওয়ার নিয়ত করেছেন, আজ গত সপ্তাহের বক্স আর আজকের বক্স, ইনশাল্লাহ আমি চাই আগামী সপ্তাহে এই বক্সের আজকের বক্সের কথাটা বলে দেবেন কত হয়। জান্নাতে অংশগ্রহণ করতে চান তো সবাই, এজন্য আমি চাই বক্সের মধ্যে যারা ওই যে 100, 200, 300 দেওয়ার নিয়ত করেছিলেন, একটি ফ্যান দিতে পারবেন না বলতে চাইছিলেন কিন্তু সামর্থ্য হয়তো ওই রকম নাই, তারা বক্সের মধ্যে আল্লাহ তাআলার এই দানের ঘরে দিয়ে দেবেন। ইনশাআল্লাহ আগামী সপ্তাহে বলবো যে গত জুমায় এত টাকা, আর মসজিদের টাকার জন্য জান্নাতের ওয়াজ শুনে জান্নাতে যাওয়ার জন্য সবাই চায়, এটা যেন প্রমাণ হয়। চাই কি চাই না? আমরা সবাই ইনশাআল্লাহ উন্মুক্ত হস্তে আল্লাহর ঘরে বাক্স ভরে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সকলকে কবুল করুক, সকলে বলে আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। যারা সুন্নত পড়েন নাই, কাবলাল জুমার 4 রাকাত সুন্নত আদায় করেন।